আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যদি আমি কেমন আছি জিজ্ঞেস করে কেউ, তাহলে আমি বলবো, জিন্দা লাশ যেমন থাকে আমি তেমনই আছি। প্রতিনিয়ত নিজের সাথে যুক্ত করে মানুষ যেমন বেঁচে থাকে আমিও তেমন আছি। জানি যাতে কেউ বুঝতে না পারে নিজের কাতরতা, বিষণ্ণ রাত জাগি। যত রাত হয় বুকের কথাগুলো তত তীব্র ব্যথায় কুয়ে কুয়ে খায় আমার হৃদয়। এই হৃদয়ের আর্তনাদ কেউ বুঝে না, কাউকে বোঝাতে পারি না। সবাই বাহ্যিক কত দেখে, অভ্যন্তরীণ কত দেখে কে, নিজের কষ্ট তো অভ্যন্তরীণ এক কত, যা কেউ বুঝে না, কাউকে বোঝাতে পারি না। কত কথা না বলা থেকে যায়, কত কথা বলবো বলবো করেও আর বলা হয়ে ওঠে না। কিছু কথা বলার আগেই মানুষ আমাদের জীবন থেকে হারিয়ে যায়, আর না হয় পাল্টে যায়। মানুষ পরিবর্তনশীল, ছেড়ে যাবে না বলা মানুষটিও একটা সময় ছেড়ে চলে যায়। তোমাকে ছাড়া বাঁচবো না, এ কথা বলা মানুষগুলো জীবনে খুব ভালোভাবেই বেঁচে থাকে, পরিবর্তন হয়ে যায়। যাকে তুমি ভালোবাসতে পারবে না তাকে ভুল করেও প্রেমের প্রলোভন দেখিও না। তাকে বুঝিয়ে দিও না কেমন লাগে প্রথম বৃষ্টিতে ভিজতে, কিভাবে শীতল বাতাসে জেগে ওঠে হৃদয়ের প্রশান্তি। তাকে চিনাতে যেও না শিউলি ফুলের নির্বার গ্রাম, শিখাতে যেও না রাতের নীরবতায় মিশে থাকা ভালোবাসার মানে। যার হাত শক্ত করে ধরতে পারবে না তার চোখে আশার আলো জ্বালিও না। পাশ কাটিয়ে যাও নিঃশব্দে, যেন সেই ব্যথা না পাই অপ্রাপ্তির। ভুল আশা, মিথ্যা ভালোবাসার নির্মম আঘাতে ভেঙে দিও না কারো কোমল হৃদয়। হৃদয়ের আর্তনাদ কেউ শুনে না, শুধু ভিতরটা ঝেলে পুড়ে ছারখার করে দিও। এর হৃদয় ভাঙার শব্দ কেউ বুঝে না, কেউ বুঝতেও চায় না। মানুষ কতটা অসহায় থাকে তাদের প্রিয় মানুষটাকে হারিয়ে। দিব্যি তারা ভালো থাকে, কারণ ঠকানো মানুষগুলো কখনো আফসোস করে না, কারণ তাদের ইচ্ছাই তো ছিল ঠকানো। তাদেরকে জেলে পুড়ে ছারখার করে দিয়ে জীবনটা বিনষ্ট করে চলে যায়, চলে যাওয়ার বাহানা খুঁজে। অবাঞ্ছিত কিছু প্রশ্ন তাদের বুকে ছেড়ে দিয়ে তাদের ঘাড়ে দুষের বোঝা বার করে দিয়ে হারিয়ে যায় অনেক দূরে। তারা কখনো কারো মূল্য বুঝে না, তারা কখনো ভালোবাসতে জানে না। তারা ছাতক পাখির মতো আসে আর অতিথি পাখির মতো উড়ে যায়। তাদের ভালোবাসা যেমন কচু পাতায় নীড়ের পানির মতো, তারা থাকে না, ক্ষণস্থায়ী। আর আমরা মানুষগুলো তাদের থেকে যাওয়াকে চিরস্থায়ী মনে করে আমাদের পুরো হৃদয় সঁপে দিই তাদের জীবনে। কিন্তু আমরা কখনো চিন্তা করি না তারা আমাদের জীবনে অতিথি পাখি, তারা কখনো আমাদের হবে না। তবু আমরা সবটা দিয়েই ভালোবাসি। কখনো না, যে মূল্য বোঝে না তাকে কখনো তোমার মূল্য বোঝাতে চেয়েও না। যে কদর করছে না তাকে কখনো গুরুত্ব শেখাতে চেয়েও না, কারণ তোমার সঙ্গ এতটাই সস্তা নয়
ফ্রিতে বিলিয়ে দেওয়ার কোনো জিনিস নয় যে তোমাকে পেয়েও বুঝছে না, তাকে না পাওয়াটা কখনো কখনো বুঝিয়ে দিতে হয়। তুমি আমার সেই প্রিয় মানুষ, যাকে আমি কোনোদিনও হারাতে চাইনি। দেখো, তবুও আমাদের মাঝে আজ পাহাড় সমান দূরত্ব। নিঃশ্বাস বন্ধ হয়ে আসলো, দু চোখের জলে বৃষ্টি জ্বললেও আর তোমাকে বলা হয় না তোমার জন্য ভীষণ কষ্ট হয়। তোমাকে এক নজর দেখার জন্য মনটা বেকুল হয়ে উঠত। আর এখন তোমাকে দেখতে না পারার আক্ষেপ নিয়ে বাকিটার জীবন কাটাতে হবে। তোমাকে ছাড়া সত্যিই হয়তো বেঁচে আছি, কিন্তু ভালো নেই। সত্যিই হয়তো বাস্তবতা আমাদের নির্মমভাবে বাঁচতে শেখায়, কিন্তু ভালো থাকতে নয়। আমরা কত রকম প্ল্যান করি, এটা করব ওটা করব, তারপর হঠাৎ একদিন আমাদের জীবন এলোমেলো হয়ে যায়। হঠাৎই দেখি যা প্ল্যান করেছিলাম তার কিছুই পূর্ণ করতে পারছি না। এমন অনাকাঙ্ক্ষিত বিপদ নেমে আসে, জীবন বদলে যায়। মানুষ মনে করে সব কিছু তার হাতেই আছে, অথচ হঠাৎ একদিন দেখেই কিছু তার হাতেই নেই। সব কিছু ওই একজনের হাতেই। সৃষ্টিকর্তার অনুগ্রহ ছাড়া আমরা কে কোথায় থাকতাম? আমরা এতই ক্ষুদ্র, এত কম আমাদের ক্ষমতা, যা আমরা বুঝি না। তুমি যেখানেই থাকো ভালো থেকো, কোনো অভিযোগ নেই, অভিমান নাই। তুমি যার কাছে আছো তাকে নিয়েই থাকো। তোমার প্রতি বিন্দু পরিমাণ অভিযোগের খাতায় তোমার নাম লিখিনি, লিখেছি শুধু নিজের নাম। কারণ আমি তোমাকে বোঝাতে ব্যর্থ ছিলাম আমার ভালোবাসা। তুমি তো ভালোবাসার একজন মধুপুক। তুমি ভালোবাসা চাইতে আর আমি অধিকার চাইতাম। এখানে এই দুজনের অনেক বড় ফারাক, যা আমরা কখনোই বুঝি না। চাইলে প্রতিদিন দেখা হয় না, তবুও তো ভালোবাসি। ঘন্টায় 15 বার কথা হয় না, তবুও তো ভালোবাসি। তোমার সাথে পাশাপাশি হাঁটা হয় না, তবুও তোমায় ভালোবাসি। ইচ্ছা হলেই তোমাকে ছোঁয়া যায় না, তবুও তোমাকেই ভালোবাসি। হারানোর পরেও কিছু জিনিস রয়ে যায়, তোর নামটা, তোর দেখানো পথটা, আর আমার সেই অভ্যাস রোজ তোকে ভেবে চুপ করে থাকা। তুই হারিয়ে গেছিস, তবুও মনে পড়লে চোখ ভিজে যায়। হয়তো এটাই ভালোবাসা, না থাকার মধ্যেও যত্ন থেকে যাওয়া। হয়তো এটাই ফেলে আসা, যার শেষ নেই, শুধু শুরুটাই মনে পড়ে। মাঝে মাঝে ভাবি, এই যে জীবন, এই যে ছুটে চলা, জীবনে এত ভালো থাকার তাড়া, এসবের মানে কি? এইসব সবশেষে সবার গন্তব্য তো একই, পৃথিবী থেকে চলে যাওয়া। অথচ কি অদ্ভুতভাবে এই ছোট্ট একটা জীবন ভীষণ কঠিনভাবে কাটাই আমরা। না আমাদের শখ পূর্ণ হয়, না পূর্ণ হয় কোনো চাওয়া। এই জীবনের আগাগোড়া জুড়ে থাকে শুধুই অপ্রাপ্তি। এই অপ্রাপ্তি বুকে নিয়ে আমরা চলে যাই দুনিয়া ছেড়ে। আমার না বলা কিছু কথা শুনো। আমি সব সময় চাইতাম তোমার পাশে থাকতে, তোমার হাসির কারণ হতে, তোমার কাঁধে মাথা রেখে নির্বল হতে। কিন্তু সময়, পরিস্থিতি আর বাস্তবতা সব কিছুই কেমন যেন আমাদের মাঝে দেওয়াল তুলে দিল। তুমি ভাবো আমি দূরে চলে গেছি, কিন্তু জানো আমি কখনো তোমার প্রতিটা স্মৃতিতে বেঁচে আছি, এখনো বেঁচে আছি প্রিয়। আমি কোনোদিনই কাউকে তোমার জায়গায় বসাইনি, তোমার মতো করে কেউ আর আসেইনি।
আমার কিছু কথা না বলা থেকে গেছে। তুমি শুনলে হয়তো কাঁদবে, তবু আজ এতদিন পর বলি, আমি এখনো তোমাকে ঠিক আগের মতোই ভালোবাসি, নিঃশব্দে নিঃশব্দে, বিনা অভিযোগে। ভালোবাসা একটা অদ্ভুত জিনিস। কাউকে হৃদয়ের সবটুকু দিয়ে বাবা, কিন্তু সেই মানুষটার মনে তুমি একেবারেই আসো না। তুমি সারাদিন তার খুঁজে থাকো, সে হয়তো সারাদিন ব্যস্ত অন্য কারোর সাথে। তুমি তার ছোট্ট একটা মেসেজের জন্য ঘুম ভাঙ্গো, সে হয়তো তোমার মেসেজ থেকেই অপেক্ষা করে যায়। একতরফা ভালোবাসা মানে অপেক্ষা, অভিমান আর অশ্রুর মিশ্রণ। তবুও ছেড়ে যাওয়া যায় না, কারণ হৃদয় তো তাকে ছাড়া কিছুই মানে না। ভালো লাগলে স্টার্স, আপনারা আমাকে সাপোর্ট করতে পারেন শুধু আমার ভালোবাসার জন্য। সবাই হয়তো আমার দুঃখ দেখে হাসে, সেই সাথে আমার বড় দুঃখ কি জানো? ওই হাসির মাঝে কিন্তু তোমার হাসিও এক অংশ, যাকে আমি জীবনের প্রত্যেকটা সুখে দুঃখে নিজের সাথে ভেবেছিলাম, সে আমার কষ্টে হাসে, আমার কষ্টে শান্তি পায়। আমি যেন তার জীবনের আগাগোড়া শত্রু ছিলাম। যে মানুষটা এতটা বছর আমার জীবনের অংশ হয়ে থেকেছিল, সেও আমাকে ফেলে চলে গেল। শুধু ফেলে যায়নি, তার সব স্মৃতি রেখে গেল আমার বুকের মাঝে, যা আমার বহন করতে আকাশ সমান কষ্ট হয়। তবু কোনো শব্দ করি না, নিশ্চুপ থাকি, নির্বোধ থাকি। আমি চাই সে সুখে থাকুক, যেখানেই থাকুক, যার কাছেই থাকুক। তার প্রতি কোনো অভিযোগ রাখি না, কারণ ভালোবাসা অভিযোগ অভিমানের জিনিস না। যেই আমার থাকবে তার সাথে অভিযোগ, অভিমান, রাগ সবই দেখানো যায়। কিন্তু আমি তো এক দূরের মানুষ, অধিকারহীন মানুষ। আমার অভিযোগ, অভিমান, রাগ করাটা মানায় না, কারণ আমি এক অপরিচিত কেউ তোমার কাছে। যদিও এক সময় তুমিই ছিলে আমার জীবনের শেষ ঠিকানা, কিন্তু আজ আমি তোমার কাছে একটা অবাঞ্ছিত মানুষ, যার কোনো অধিকার বলে না। নিঃশব্দ অভিমান নিয়ে নিজের ভিতরে চলে পড়ে ছাড়কার হও আমি এক মানুষ, এক মানব। যারা কিছু কিছু মানুষ আছে যারা প্রয়োজনে আপনার সাথে এমনভাবে মিশে যাবে যেন আপনি ছাড়া তার জীবনের দ্বিতীয় কোনো অপশন নেই। কিন্তু প্রয়োজন যেদিন শেষ হবে, সেদিন সে মানুষটা আপনাকে এমনভাবে অজানা করে দিবে যেন আপনার অস্তিত্বটাই তার জীবনে কখনোই ছিল না। বিশ্বাস করো, আমার জীবনটা যতটা প্রয়োজন তার থেকে বেশি প্রয়োজন তোমাকে। নিঃশ্বাস আটকে পড়লে যতটা কষ্ট হয়, বিশ্বাস করো তোমার কথা না হলে আমার জীবনে আমাবস্যা নেমে আসে, জ্যোৎস্না ভরা চাঁদের মতো ডুবে যায় আমার হৃদয়ের চাঁদ। জানি এটি তুমি বুঝবে না। বিশ্বাস করো, তোমার সাথে কথা না হলে তার থেকে বেশি কষ্ট হয় আমার। তাহলে তুমি বলো, এতটা ভালোবাসার পর তোমাকে ছাড়া আমি বাঁচি কিভাবে? তুমি ছাড়া আমি একদম শূন্য, মরুভূমির মতো শূন্য। তুমি আমার সে প্রিয় মানুষ, যাকে আমি কোনোদিন হারাতে চাইনি। দেখো, তবুও আমাদের মাঝে আজ পাহাড় সমান দূরত্ব। অনেক মানুষ আসবে, অনেক মানুষ হারিয়ে যাবে। কেউ আপনাকে তার স্বার্থের জন্য ভালোবাসবে, কেউ হয়তো নিঃস্বার্থভাবে,
এদের মধ্যে কাউকে হয়তো আপনি খুব আপন করে নেবেন, কিন্তু একদিন আপনার ভুল ভেঙে যাবে। এই পৃথিবীতে এত সহজেই কেউ আপন হয় না। যে কাজ খুব কঠিন, এই কঠিন কাজে যেই সফলভাবে করতে পারে, সে পারে জীবনের ভালো মন্দ বুঝতে। না হলে পদে পদে টপতে হয়। তাই যা পাখি উঠতে দিলাম, যদি আমার ভালোবাসা মনে পড়ে ফিরে এসো। অবশ্যই আমি খারাপ, কারণ আমি কারো ইচ্ছে মতো নিজেকে বদলাই না। আমি কারো সুবিধার জন্য অভিনয় করি না, মুখোশ পরি না। যারা বহুরূপী হতে জানে তারা সমাজে ভালো সেজে থাকে, আর আমি এক রূপে তাকে কঠোর, বাস্তব। হ্যাঁ, অনেকের চোখে আমি বিষ, অনেকের হৃদয়ে ব্যথা, কারণ আমি সত্যি বলি আর সত্যি কষ্ট দেই। আমি যেমন তেমন থাকি, দিন বদলায়, আমি বদলাই না। কাউকে খুশি করার জন্য ভালো সাজি না। হয়তো আমি ভুল করি, কিন্তু প্রতারণা করি না। হয়তো আমি রাগ করি, কিন্তু ছেড়ে যাওয়ার বাহানা খুঁজি না। হ্যাঁ, আমি বদমেজাজি, কিন্তু অভিনয়বাজ না। হয়তো আমার আচরণ কারো সহ্য হয় না, কিন্তু আমি কাউকে মিথ্যা স্বপ্ন দেখিয়ে ভাঙি না। আর একবার বিশ্বাস ভাঙলে তার জীবনের পথ থেকে সরে যায়। যে আমায় বুঝবে সেই পাবে আমায় পুরাটা। আর যারা বুঝবে না তাদের চোখে আমি সারা জীবন খারাপই থাকবো। তবুও আমি বদলাবো না, কারণ আমি বহুরূপের একজন নই। আমার একটাই রূপ। আমি অভিশাপ দিচ্ছি না, তবে প্রার্থনা করছি তোমার জীবনে ঠিক তোমার মতোই একজন আসুক, যে তোমাকে ভালোবাসবে, কিন্তু তোমার মতোই অবহেলা করবে। তোমার দেওয়া আঘাতগুলো যেন ঠিক তোমার কাছেই ফিরে আসে। নির্ঘুম রাতের যন্ত্রণার বেঁচে থেকেও মৃত্যুর স্বাদ কেমন হয়, তা যেন তুমি অনুভব করো। তোমার মতো একজন তোমাকে ছেড়ে গেলে তুমি বুঝবে কত স্বপ্ন পুড়ে গেলে বুক ভরা আক্ষেপ নিয়ে বেঁচে থাকা কতটা কষ্টের, কতটা কঠোর তুমি বুঝতে পারবে। কারো খুব কাছাকাছি যাওয়ার আগে নিজেকে প্রশ্ন করে নিও, তার সাথে দূরত্বের দেওয়াল তৈরি হলে নিজেকে সামলাতে পারবে কিনা। কথা বলার তৃষ্ণা গলা শুকিয়ে গেলেও কথা না বলে থাকতে পারবে কিনা। মায়া কমিয়ে নিলে মেনে নিতে পারবে কিনা। যদি না পারো, তবে কারো কাছাকাছি যাওয়ার দুঃসাহস দেখিও না। তুমি বরং একাই থাকো, নিজের জন্য ভাবো, নিজেকে ভালোবাসো, নিজের সাথে কথা বলো। গড় কোনো করে ফেলো নিজেকে পুরোপুরি, নয়তো দূরত্বের এই যাত্রাকালে তুমি এমনভাবে পিষ্ট হবে যে সামনে আগানো তো দূরের কথা, সোজা হয়ে দাঁড়াতে পর্যন্ত পারবে না। তাই নিজের মতো বাঁচো, নিজেকে ভালোবাসো। কেউ কারো নয়, যতটা থাকে শুধু অভিনয় আর মুখোশ পরা মানুষের কিছু রূপ। খুব কষ্ট হয় যখন জানি তোমার অন্য কেউ আছে, অন্য কেউ তোমাকে রাতে ঘুম পাড়ানোর গল্প শোনায়। খুব কষ্ট হয়। নিজেকে প্রশ্ন করি, এতটা বছর যে মানুষটাকে এতটাই আপন ভেবেছিলাম, সে মানুষটা আজ আমার কাছ থেকে অনেক দূরে। এক আকাশ পরিমাণ দূরত্ব সৃষ্টি হয়ে গেল আমাদের মাঝে।
আমি তোমাকে ভীষণ ভালোবাসি। আমি চাই তুমি ভালো থেকো। তোমাকে আমি যতটুকু চাই তার চেয়েও বেশি চাই তুমি ভালো থেকো। তুমি ভালো থেকো। ভালো থাকলেই আমি জল ভরা চোখেও হাসতে পারি। আমার কাছে ভালোবাসা মানে তোমার মুখের হাসি। আমার কাছে ভালোবাসা মানে তোমার ভালো থাকা। জীবনের পৃষ্ঠার শেষ পাতা যদি নিজের মনের মতো করে লেখা যেত, তাহলে মৃত্যুর আগের দিনটাও অন্তত সুখের হতে পারত। সমস্ত চাওয়া পাওয়া বাকি থেকে গেলেও মনের সুপ্ত বাসনাটুকু চেনা গণ্ডির বাহিরে একান্ত নিজের মতো করে পূর্ণ করা যেত। দুঃখের সময়কালকে একটু থামিয়ে আনন্দের কিছুটা মুহূর্তকে খুশির বন্যায় প্লাবলিত করা যেত। বন্দি থাকা ভাবনাগুলো কষ্টের চাপ থেকে মুক্ত করা যেত। যদি সত্যি জীবনের সময়কালের শেষ কয়েকটা পাতা নিজের জন্য লেখা যেত, কতই না ভালো হতো। ভালোবাসা অনেকটা ঋণের মতো। প্রথমে যতটা নিঃস্বার্থই নেই, সময় গড়ালে ততটা বেড়ে যায় তার হিসেব। তুমি যদি সেই ভালোবাসা ফেরত না দাও, সেই না ফেরানোর সুদ একদিন নিঃশব্দে তোমার হাসি, তোমার শান্তি, এমনকি তোমার জীবনকেও গ্রাস করে নেবে। কারণ ভালোবাসা কখনো বিনামূল্য ছাড়া পাওয়া যায় না। এই বিনিময় চাই ভালোবাসার উষ্ণ প্রতিদান। আমি জোর করতে পারি না, অধিকার বোধ দেখাতে পারি না। যা পেতে খুব ইচ্ছা করছে তার জন্য আকুতি মিনতি করতে পারি না। নিজের ইচ্ছাগুলোকে বেশিরভাগ সময় ভাষা দিতে পারি না। কথা বলতে হবে, দেখা করতে হবে, আরেকটু থাকতে হবে, প্রায়োরিটি দিতেই হবে, এসব বাক্য গঠন আমার ব্যাকরণে নেই। না সম্পর্কে, না বন্ধুত্বে, না আত্মীয়তায়। আমি বিশ্বাস করি সম্পর্কে মায়া, টান, ভালোবাসা থাকলে এসব জোর করে পাওয়া প্রয়োজন পড়ে না। আর জোর করে পেতে হলে আমার ওই রকম সম্পর্কের প্রয়োজন পড়ে না। তোমাকে বলা হয়নি, আমি গোপনেই তোমার জন্য বুকের ভিতর কত কথা জমিয়েছি তোমাকে হারিয়ে ফেলার ভয়ে। সে বই আমাকে এমনভাবে তাড়া করলো, তোমাকে আর বলাই হয়ে ওঠেনি বুকের ভিতরে জড়ো করা সেসব কথা। আমি চেষ্টা করেছি, কিন্তু সময় খুব দ্রুত পুরাই জানতাম। আমারও ফুরিয়েছে। আমি শুধু ভেবেছি তুমি সব বুঝবে। আমার চোখের মাঝের রহস্য তুমি জেনে নিবে চুপি চুপি। আমার দুই ঠোঁটের মাঝে এসে আটকে থাকা অব্যর্থ কথাগুলো বোধহয় শুনে ফেলবে কান পেতে। তুমি ধরে ফেলবে কেন রোজ বিষণ্ণতা হাতে পায়ে মেখে জীবনের দিকে এগিয়ে যাই আমি। কিন্তু আমি বলছিলাম, আমার জানা ছিল না সবাই মানুষ পড়তে পারে না। মানুষ তো আর খোলা বই নয়। মানুষ বুঝতে অনেক দেরি হয়ে গেছে যে তুমি তো মানুষ। জানো, কখনো কখনো মনে হয় যদি নিয়তি একটু দয়া করত, যদি আমাদের এই দূরত্বটুকু মুছে দিত, তোমার হাসিটুকু আমার জীবনের সবচেয়ে বড় শান্তি হতে পারত। তোমার এক মুহূর্তের ছোঁয়া আমার সব দুঃখ ভুলিয়ে দিতে পারত। কিন্তু আমি শুধু স্বপ্নেই তোমাকেই পাই। বাস্তবে তুমি আমার কাছে কেবল এক অপূর্ণতা। তবুও বিশ্বাস করো, যতদিন বাঁচবো প্রতিটি প্রশ্বাসে নিঃশ্বাসে তোমাকেই রাখবো। হয়তো তোমার কাছে আমি কেউ নই, কিন্তু আমার কাছে তুমি শুধু ভালোবাসা নয়, তুমি আমার জীবনের পুরোটাই।
কিছু মানুষ থাকে, তারা যেন মেডিসিন নয়, পুরো একটা জীবন বাঁচানোর মতো অনুভূতি। আমাদের জীবনের প্রতিটি দিন সমান যায় না, কখনো ক্লান্তি, কখনো মানসিক চাপ, কখনো চারপাশে মানুষ থাকে, শব্দ থাকে, আলো থাকে, কিন্তু তবুও মনে হয় সব কিছু নিস্তব্ধ। ঠিক এমন সময়ে কিছু মানুষ আসে আমাদের জীবনে। তারা কোনো ডাক্তার নয়, কোনো ওষুধ নয়, তবুও যেন এক ধরনের জাদু ছুঁয়ে দিয়ে যায়, আর আবার চাতক পাখির মতো হারিয়ে যায়। তোমাকে ফিরে পাওয়ার জন্য অসম্ভব বায়না করেছি, জিদ করেছি, কান্না করেছি। আজকে তোমাকে একটা কথা বলি, শোনো। আমার কাছে ফিরে আসার দরকার নেই। যদি কখনো খুব বেশি মনে পড়ে আমায়, তাহলে বরং আমাকে কল্পনায় অনুভব করে নিও। আরও একটা কথা, দিন শেষে নিজেকে বুঝিয়ে নিও, একটা বেহায়া মানুষ ছিল যে তোমাকে অসম্ভব ভালোবাসত, আর সেই মানুষটাই আজ অভিযোগ আর অভিমান নিয়ে তোমার থেকে অনেক দূরে সরে গেছে। তুমি অন্য কাউকে আপন করে নিও, সব ভালোবাসা দিয়ে ভরিয়ে দিয়ে তার জীবন। আমি চাই তোমার প্রত্যেকটা পথ চলা হোক সাফল্যমণ্ডিত। তুমি হও জীবনের পথে অসীম যাত্রী। দেখতে দেখতে বছরের 8টা মাস চলে গেল, বাকি রইল আর 4টা মাস। সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর আর ডিসেম্বর। দেখতে দেখতে বাকি মাসগুলো বিদায় নেবে। কেন জানি এই 4টা মাসের প্রতি একটু বেশি মায়া কাজ করে। কেন জানি মনে হয় এই মাসগুলোতে আমরা আমাদের প্রিয় মানুষগুলোরে বেশি হারাই। পাওয়া না পাওয়ার সমীকরণটা একটু বেশি। আগের বছরে যাদের সাথে খুব কথা হতো, এই মাসে কি ভীষণ দূরত্ব আমাদের মাঝে। সম্পর্ক কখনো রাগ, অভিমান, ঝগড়া, ভুল বোঝাবুঝির জন্য শেষ হয়ে যায় না। সম্পর্ক শেষ হয়ে যায় মিথ্যা কথা বলা, কথা দিয়ে কথা না রাখার কারণে। বারণ করার পরও একই জিনিস বারবার করা। বিশ্বাস যেমন মূল্যবান, তার চেয়েও বেশি মূল্যবান কথা দিয়ে কথা রাখা। তুমি কথা দিয়েছিলে সারা জীবন পাশে থাকবে। পবিত্র আল কোরআনে হাত রেখে বলেছিলে, তুমি কখনো আমার পর হবে না। এই পৃথিবীর বুক থেকে যদি কখনো বিদায় নিই, দুজন যুদ্ধ করে নেব, তবু আমাদের ভালোবাসাকে জয় করে নেব। কিন্তু দিন শেষে দেখো, তুমি তোমার কথা রাখোনি, চলে গেলে অনেক দূরে। কোথায় যেন পড়েছিলাম, পৃথিবীতে কেউ কখনো জীবনের অপরিহার্য নয়। হঠাৎ অনুভব করলাম কথাটা আসলেই সত্য। জীবন কারোর জন্য কোথাও বিন্দুমাত্র থেমে থাকে না, চলে যায়, বরং সুন্দরভাবেই কেটে যায়। যেন মানুষটা আপনাকে ছাড়া বাঁচতে পারবে না ভাবছেন, তার জীবন থেকে হারিয়ে গিয়ে দেখুন তার জীবনে কোনো প্রভাব পড়ে কি না। দেখবেন সব কিছুই ঠিকঠাক চলছে। বড় জোর একটু হুটহাট আপনার অভাববোধ হতেই পারে, এর বেশি কিছুই না। আর সবচেয়ে বড় কথা কি জানো, আবেগ প্রকাশ করে সিম্প্যাথি পাওয়া যায়, ভালোবাসা না। সুতরাং আমাদের উচিত নিজেকে ভালোবাসা। তোমাকে পাওয়ার এত কঠিন কেন? তোমাকে না পাওয়ার তীব্র যন্ত্রণা আমাকে বুক করতে হয় কেন? এই দুনিয়ায় এত মানুষ থাকতে আমার কেন তোমার এই লাগবে? তোমাকে পাওয়ার প্রতিযোগিতায় আমি প্রতিনিয়ত কেন পরাজিত হই? তুমি কি জানো তুমি কতটা ভেঙে গেছি? আমি কতটা ভেঙে গেছি এক অপেক্ষা করতে করতে। তুমি কাছে না থেকেও কেন এতটা প্রভাব পেল আমার জীবনে?
ভেবেছিলাম ভালোবাসা জিতবে একদিন, কিন্তু হেরে যায় আশা। আমার চোখের ঘুম নেই, মনে শান্তি নেই, শুধু তোমার না পাওয়ার কষ্ট। তোমার মতো কাউকে না পাওয়ার এই ব্যর্থতা আমার প্রতি মুহূর্তে গ্রাস করে। তবুও একটিবার বলতে আমি ভালো আছি, তাহলে হয়তো সব ব্যথা ভুলে যেতে পারতাম। কিন্তু তুমি তো আসো না, কখনো বলো না তুমি কেমন আছো। কত নির্দয় নিষ্ঠুর তোমার হৃদয়। যদি সত্যি আমাকে ভালোবাসে, তাহলে হাজার দূরত্ব, হাজার বাধা এসেও সেই তোমার একটা হাত কখনো ছেড়ে দেবে না। সময় যতই বদলাক, পরিস্থিতি যতই কঠিন হোক, ভালোবাসা যদি আসল হয় তবে তাকে হারিয়ে ফেলা সহজ নয়। কারণ সত্যিকারের মানুষকে একবার হারালে জীবনের বাকি সময়টা শুধু আফসোস করেই কাটাতে হয়। মানুষের অপেক্ষা শুধু মাত্র কাউকে কাছে পাওয়ার জন্য নয়, দূরত্ব থেকে ভালোবাসার মাঝেও অপেক্ষা থাকে। ইস, আমাদের জীবনে এই দিকগুলো কতটা যন্ত্রণার বলো তো। নিজের মানুষকে পেয়েও না পাওয়া, অথবা একলা নিজের করেই একলা ভালোবেসে যাওয়া। যতই বলি যন্ত্রণার কষ্ট একদিন সময়ের সাথে ঠিক হয়ে যায়, ভালোবাসা আবারও জন্ম নেয়। কিন্তু পেয়ে যাওয়া মানে ভালোবাসা নয়। তাহলে কেন এই তোলপাট এগুলা? সত্যি তুমি আমার হলে মন্দ হতো না হয়তো। তুমি এখন অন্য কারো। আমার মন বলে, আমার হৃদয়ের চোখ বলে তুমি এখন অন্য কারো হয়ে গেছো প্রায় অনেক মাস। বিচ্ছেদের 2টা মাস অপেক্ষা করলে না, ঠিক অন্য কাউকে আপন করে নিলে। আর আমি ঠিক আগের মতো। আমার রাগ অভিমান আমাকে গ্রাস করে, কিন্তু তুমি তুমি তো অন্য কাউকে নিয়ে তোমার আবেগের খেলায় মেতে আছো। হয়তো খুব সুখেই আছো, অনেক সুখেই আছো তুমি। তোমাকে বলা হয়নি, আমি গোপনে অনেক কথা জমিয়েছি তোমার নামে। দূরত্ব যতই হোক, ভালোবাসা আগের মতোই আছে। দূরত্ব এসে আমাদের মাঝখানে দাঁড়ালেও ভালোবাসা এক চুলো কমেনি। তুমি নেই পাশে, তবুও মনে হয় হৃদয়ের ঠিক কোনায় তুমি ঠিক আগের মতোই আছো, নীরবে। দিন বদলাচ্ছে, শব্দ বদলাচ্ছে, তবুও তোমার নামে জমা ভালোবাসা আজও ঠিক সেই জায়গাতেই রয়ে গেছে, অক্ষত, অব্যর্থ, অথচ ভীষণ সত্যি। দূরে থেকে যদি ভালোবাসা ঠিক থাকে, তবে বুঝে নিও এটা কেবল অভ্যাস নয়, একটা গভীর মনের টান। তুমি শুনেছ কিনা জানি না, তবুও বলি, দূরত্ব যতই হোক, ভালোবাসা আজও আগের মতোই আছে, একটুও কমেনি, শুধু নিঃশব্দ হয়ে গেছে তোমার অভাবে। তোমাকে কিছু কথা বলি, শোনো। তুমি হয়তো ভাবো তোমাকে ভালোবাসার মাঝে আমার কোনো স্বার্থ আছে। আসলে আসলে না, তোমাকে ভালোবাসার মাঝে আমার স্বার্থ হলো এতটুকু, তোমাকে আমার করে পাওয়া। এটা ছাড়া আর কোনো স্বার্থই নেই। আমি স্বার্থের জন্য তোমাকে ভালোবাসি নাই। আমি তোমার হাতটা ধরেছি মানে তোমাকে কিছু সময়ের জন্য না, আমি তোমার এই হাত ধরে আমার এই জীবন তোমার হাতে হাত রেখে পার করার জন্য, তোমাকে পাওয়ার জন্য। এখন আর কোনো উদ্দেশ্য নেই আমার, তোমাকে চাই শুধু
তোমাকে ভালোবাসি আমি। তোমাকে হারানোর জন্য ভালোবাসি না, কারণ তুমি আমার সুখ শান্তি, তুমি আমার সব। দেখো না, তোমার অবহেলার পাত্র হয়েও পরে পরেও তোমার পিছনে পড়ে আছি। বেহায়ার মতো ছুটি আসি বারবার তোমার কাছে, কিন্তু তোমার কাছে আমার কোনো মূল্য নেই। কত কথা সহজে বলা যায় না, কত কিছু সহজে পাওয়া যায় না, কিন্তু একটা কমফোর্ট জোন পেলে মানুষ তার আর ছাড়তে চায় না, তাড়িয়ে দিলেও যেতে চায় না, তাকে রেখে দেওয়ার অনুরোধ করে। তোমাকে বলবো না তো কাউকে বলবো, এই অনুরোধটুকু গুটি কয়েকজনকে করা যায়, আর হয়তো বিশেষ কাউকে। তবুও তার গুরুত্ব কেউ বোঝে না। আঘাত, কষ্ট দেওয়া, কথা সহ্য করে আমরা থেকে যেতে চাই। ভেবেই তো আমায় বুঝে না, তবুও চেষ্টা তো করে। হঠাৎ অনুভব করলাম, কেউ কাউকে বেশি দিন মনে রাখে না। যার যতটুকু প্রয়োজন সে ততটুকুই মনে রাখে। প্রয়োজন পড়ালে যেই একদিন আপন ছিল সে অচেনা হয়ে যায় সময়ের সঙ্গে সঙ্গে। মানুষও মুছে যায় চিরতরে মনের মাঝখান থেকে। কখনো যদি একা বসে থাকো, মনে পড়বে সে মানুষটার কথা, যে মানুষটা তোমাকে পৃথিবীর সব কিছু ভেবে নিজের সবটুকু দিয়ে ভালোবেসেছিল। তুমি হয়তো তখন বুঝবে ভালোবাসা মানে কি, আর হারানো কষ্ট কাকে বলে। কিন্তু তখন আমি থাকবো না তোমার পাশে, তখন তোমার চারপাশে শুধু শূন্যতায় ঘিরে ধরবে। আর তুমি যতই খুঁজো না কেন, আমার মতো কাউকে আর কোনোদিন খুঁজে পাবে না। তুমি কি সত্যি ভাবো আমি তোমাকে ভুলে যাব? তোমাকে বলা কি এতটাই সহজ? তুমি কি আমার কাছে এতটাই সস্তা? না, কখনোই না। কারণ তুমি ছিলে আমার জীবনের সেই অধ্যায় যেটা আজও সবচেয়ে সুন্দর, সবচেয়ে মধুর। তুমি ছিলে আমার হাসির কারণ, চোখ ভেজা রাতগুলোর একমাত্র আশ্রয়। তোমার সাথে কাটানো প্রতিটা মুহূর্ত আজও মনে পড়ে, যেন ঠিক কখনো পাশে আছো। ভুলে যাওয়া যদি হতো, তবে এতদিনের হৃদয়টা নিশ্চুপ হয়ে যেত। তুমি না, এখনো মাঝ রাতে ঘুম ভেঙে যায়, মনে পড়ে যায় তোমার সেই হাসি ভরা মুখটা, তোমার বলা সেই সব ছোট ছোট কথা। তুমি কেন বলছিলে না? তুমি কোনো বলছিলে না। তুমি ছিলে আমার জীবনের শ্রেষ্ঠ অনুভব। হয়তো তুমি থাকো না পাশে, কিন্তু বিশ্বাস করো, তুমি আছো আমার প্রতিটা দুঃখের, ভালোবাসার আর স্বপ্নের ভিতর। তুমি কি ভাবো তোমাকে বলা এতটাই সহজ? না, তুমি হলে আমার হৃদয়ের ঠিক মাঝখানের লেখা সেই নাম, যেটা কোনোদিন মুছে ফেলা যায় না। হ্যাঁ, তুমি রাগ করতেই পারো, আমার উপর অধিকার দেখিয়ে আমার শাসন করতে পারো, আমায় তুমি ছেড়ে দিতে পারো, আমায় হয়তো তুমি সারা জীবনের মতো ভুলে গিয়ে আনন্দে থাকতে পারো। কিন্তু বিশ্বাস করো, এর কোনো কিছুটাই আমি তোমার সাথে করতে পারবো না। বারবার মনে হয় তোমার কি করে কষ্ট দিই। তুমি যে আমার, তুমি তো আমারই একটা অংশ। হয়তো এই জন্য তোমার আমার ভালোবাসা
এতটাই আলাদা। তোমার আগমনটা ছিল আমার জীবনের সবচেয়ে নিকট একটি অধ্যায়। তোমার সাথে কাটানো প্রতিটা মুহূর্ত যেন সময়ের পাতায় সোনালি অক্ষরে লেখা এক একটা গল্প। তোমার হাসি, তোমার কণ্ঠস্বর আর তোমার চোখের সেই চাহনি, আমি বারবার হারিয়ে গেছি সেগুলোর মাঝে। সব ভুলে গেলে এগুলোই বলতে পারবো না। সত্যি বলতে চাইও না আমি, কারণ তুমি তো আমার সে না বলা ভালোবাসার নাম। তোমায় কখনো বলা যাবে না, কখনোই না। হয়তো একদিন তুমি বুঝবে আমি তোমার জন্য কি ছিলাম। হয়তো তুমি বুঝবে তোমার প্রতি আমার এতটা ভালো লাগা, ভালোবাসা জড়িয়েছিল। হয়তো তোমার একদিন অনুভব হবে আমার মতো করে তোমাকে কেউ কখনো ভালোবাসতে পারেনি, আমার মতো করে তোমাকে কেউ চাইতে পারেনি, নিজেকে হারিয়েও কেউ তোমাকে পেতে চায়নি। আর সেদিনও তুমি হবে পৃথিবীর সব থেকে অসহায় ব্যক্তি। আমার ভালোবাসার আন্দাজ পাওয়ার পর হয়তো তোমার বুকে বা পাশটায় চিনচিনে ব্যথা অনুভব হবে। হয়তো আমার ভালোবাসার তৃষ্ণায় তুমি তৃষ্ণার্ত হয়ে আমাকেই খুঁজবে। তবে সেদিন তোমার তৃষ্ণা মেটাবার জন্য আমি থাকবো না। তুমি সেদিন আমার অবহেলা পেলে রাখা ছেলেটাকে আর পাবে না, তুমি আর কখনোই পাবে না। কত কষ্ট দিলে একটা মানুষ বাঁচে। আমি চেয়েছিলাম তুমি থেকে যাও, কিন্তু তুমি থাকোনি। একগুচ্ছ অভিমান, একগুচ্ছ অভিযোগ, একগুচ্ছ লাঞ্ছনা বাঞ্ছনা দিয়ে জীবন ভরিয়ে দিয়ে তুমি বসন্তের বাতাসে অন্য কারোর সাথে হাঁটো কোনো এক রাস্তায় ল্যাম্পপোস্টের নিচে। তাকে নিয়ে তুমি ঘুরতে যাও, তাকে নিয়ে অনুভূতি শহরে ঘুরো, নতুন করে স্বপ্ন দেখো। কিন্তু তোমার কি মনে আছে তোমার সেই পুরনো আমিটাকে কত স্বপ্ন দেখিয়েছিল, কত কষ্ট পেয়ে আমি নিজেকে বাঁচিয়ে রেখেছি। তুমি কি জানো তোমার কষ্ট আমার কষ্ট না? আমার কষ্ট কি কোনোই কিছুই ছিল না? তুমি এখন দিব্যি রাত জাগো, অন্য কারোর সাথে কথা বলো, কিন্তু আমার জন্য কি ছিল একটু নিজেকে প্রশ্ন করো। তুমি বলো তুমি বৃষ্টি ভালোবাসো, কিন্তু যখন বৃষ্টিতে হেঁটে যাও তখন তুমি ছাতার নিচে থাকো। তুমি বলো তুমি সূর্য ভালোবাসো, তবে সূর্য যখন আলো দেয় তুমি তখন ছায়া খোঁজো। তুমি বলো তুমি বাতাস ভালোবাসো, কিন্তু যে বাতাস হায় রে ভালোবাসা, তোমাকে জড়িয়ে ধরে যদি বলতে পারতাম ভীষণ ভালোবাসি, হয়তো হৃদয়টা একটু হলেও শান্তি খুঁজে পেতাম। কিন্তু নিয়তির নির্মম খেলায় সে সুযোগটা আর পেলাম না। মনের ভিতর এত কষ্ট, এত ভালোবাসা জমে আছে, অথচ বলার মতো সে মানুষটাকে এখন আর পাশে পাই না। কখনো মনে হয় যদি মেঘলা আকাশের নিচে বসতে পারতাম তোমার পাশে, নীরবে হাতটা ধরে বলতে পারতাম তোমাকে ভীষণ মিস করি। তবে হয়তো বুকের ভিতরে জমে থাকা কান্নাগুলো একটু হলেও হালকা হয়ে যেত। কিন্তু হাই, সে মুহূর্তগুলো কেবল স্বপ্নেই দেখে গেল। আমি কত স্বপ্ন দেখতাম তোমাকে নিয়ে। যদি কখনো দূরে
কোনো শহরে চলে যেতাম, এমন শহরে যে কেউ আমাদের চিনবে না, শুধু তুমি আর আমি। সেই অচেনা শহরের প্রতিটি রাস্তায়, প্রতিটি কোণে হাঁটতে হাঁটতে তুমি আর আমি যদি একে অপরকে আঁকড়ে ধরতে পারতাম, তবে হয়তো জীবনটা এতটা ক্লান্তিকর হতো না। কিন্তু বাস্তবের নিয়মগুলো এতটাই নির্মম যে ভালোবাসার মানুষকে নিয়েই স্বপ্ন দেখা যায়, অথচ সেই স্বপ্নগুলো কখনো বাস্তব হয় না। তুমি কি জানো, তোমার অনুপস্থিতি আমার ভিতরটা প্রতিদিন গিলে খায়। দিন শেষে বিছানায় শুয়ে চোখ বুঝলেই কেবল তোমাকেই দেখি। ভাবি, যদি তুমি থাকতে, আমার মনের অন্ধকারগুলো হয়তো তোমার হাসির আলোয় ভেসে যেত। কিন্তু এখন অন্ধকারেই আমার স্বপ্ন, আমার সঙ্গী। আমি যতবার সুখের কথা ভেবেছি, ততবারই বুঝেছি সুখের নামটাই তুমি ছিলে। আমি চাইলে হয়তো তোমাকে ভুলে যেতে পারতাম, কিন্তু প্রতিবার চেষ্টা করলেই দেখি আমার শিরায় উপশিরায় শুধু তোমার নাম বাজে। তোমার দেওয়া ছোট ছোট স্মৃতি, তোমার সঙ্গে কাটানো প্রতিটা ক্ষণ, তোমার সেই মায়াবী চোখের চাহনি, সব কিছু কেন আমার জীবনে জড়িয়ে আছে এখনো। তুমি ছাড়া এই পৃথিবীটা যেন এক অচেনা শূন্য মরুভূমি। মানুষের ভিড়ে থেকেও আমি প্রতিদিন একা হয়ে যাই। হয়তো তুমি সুখে আছো, হয়তো ভুলে গেছো আমার নামটাও, কিন্তু আমি এখনো সেই জায়গাতেই দাঁড়িয়ে আছি যেখানে তুমি আমাকে একসময় রেখে গিয়েছিলে। মাঝে মাঝে মনে হয়, ভালোবাসাটা যদি একটু সত্যি করে তোমাকে ছুঁইতে পারতাম, হয়তো জীবনটা এতটা অসহায় লাগতো না। কিন্তু তুমি কি জানো, প্রতিদিন আকাশের দিকে তাকিয়ে ভাবি, যদি কোনো একদিন হঠাৎ তোমার সঙ্গে দেখা হয়ে যায়, আমি হয়তো কিছুই বলবো না, শুধু চুপচাপ তোমার চোখের দিকে তাকিয়ে থাকবো। তুমি কি জানো, তুমি তো জানো না, হাজারো অভিমান, হাজারো অভিযোগ জমে আছে বুকে। কিন্তু তোমাকে দেখলেই হয়তো সব ভুলে গিয়ে শুধু বলতে চাই, আমি এখনো তোমায় ভীষণ ভালোবাসি। কখনো কখনো মনে হয় এই জীবনে যত কষ্ট আছে সব আমি সহ্য করতে পারবো, কিন্তু তোমার অনুপস্থিতির কষ্টটা আমার ভিতরটা প্রতিদিন মেরে ফেলে। তুমি ছাড়া কোনো স্বপ্ন পূর্ণতা পায় না, তুমি ছাড়া কোনো সুখ হয়ে ওঠে না, তুমি ছাড়া এই পৃথিবীর রঙগুলো সাদা কালো হয়ে গেছে। তুমি আমার কাছে কেবল একটা নাম নয়, তুমি আমার প্রতিটা নিঃশ্বাসে প্রশ্বাসের কারণ, প্রতিটি বেঁচে থাকার অজুহাত। কিন্তু আফসোস, তোমাকে নিয়ে যেসব স্বপ্ন বুনেছিলাম সেগুলো আজ ভেঙে চুরমার। ভালোবাসা মানুষকে কাছে থাকলে তুমি যেখানেই থাকো ভালো থেকো। তোমাকে নিয়ে যত সব স্বপ্ন বুনেছিলাম সেগুলো আজ ভেঙে চুরমার। ভালোবাসা মানুষ কাছে না থাকলে সব রঙিন স্বপ্ন একসময় ধূসর কুয়াশায় ডেকে যায়। আমি শুধু চাইতাম তোমার সঙ্গে একটু সময় কাটাতে, তোমার হাতটা শক্ত করে ধরে বলতে চাইতাম, তুমি ছাড়া আমি কিছুই নেই, আমার কিছুই নেই। কিন্তু নিয়তি আমাকে সে সুযোগ দিল না। তুমি কি কখনো ভেবেছ আমার মনের ভিতরে কি ভাঙচুর হয়
কতটা কষ্টে আমি প্রতিদিন তোমাকে ছাড়া বাঁচি, কতটা নিঃশব্দ কান্নায় রাত পার করি। তুমি হয়তো জানো না, আর জানতেও চাইবে না, কিন্তু তবুও আমি প্রতিদিন তোমাকে নিয়ে বেছি, তোমাকে নিয়েই বাঁচি। তোমাকে ছাড়া জীবনটা অর্থহীন হলেও তোমাকে ছাড়া আমি বাঁচতে শিখে গেছি। তুমি আমার কাছে শুধু হারানোর গল্প নয়, তুমি আমার কাছে জীবনের সবচেয়ে মূল্যবান অনুভূতি। যে অনুভূতি হয়তো কোনোদিন কাউকে বোঝাতে পারবো না। শেষ পর্যন্ত শুধু এটুকু বলতে চাই, যদি তোমাকে জড়িয়ে ধরে বলতে পারতাম ভীষণ ভালোবাসি, তবে হয়তো আমার বুকের ভিতরে একটু হলেও শান্তি মিলত। যদি মেঘলা আকাশের নিচে তোমার পাশে বসে হাতে হাত রাখতে পারতাম এবং হাত রেখে বলতে পারতাম ভীষণ ভালোবাসি, তবে হয়তো বুকের ভিতরে একটু হলেও শান্তি মিলত। কিন্তু তুমি নেই, আর আমি আছি। এই অনুপস্থিতির মাঝে আমি প্রতিদিন ভেঙে পড়ি, আবার বাঁচতে শিখি। তুমি ছাড়া এই জীবন অপূর্ণ, অথচ আমি অপূর্ণতা নিয়ে প্রতিদিন বেঁচে আছি। আমার ভালোবাসাটা তো একতরফা ছিল না। ভালোবাসি কথাটা তুমিও একদিন বলেছিলে, কিন্তু চেষ্টা পাওয়ার চেষ্টা, আগলে রাখার চেষ্টা, ওটা কেবল আমিই করেছি একা। পূর্ণতার হাসি আমিও হাসতে পারতাম, শুধু তুমি চাইলে, শুধু তুমি চাইলে। তুমি তো আমার হলে না, তুমি আজ অন্য কারো বুকে। ধরো, তোমাকে মনে করতে করতে, তোমার মন পড়তে পড়তে একদিন রাতে কান্না শেষে ঘুমিয়ে গেলাম। সকালে ঘুম থেকে উঠে দেখি তোমাকে মনে পড়ছে না। তুমি না আমার কেউই ছিল না কখনো জীবনে। তুমি পুরোপুরি অপরিচিত মুখ, অপরিচিত নাম। ধরো, আমি তুমি হয়ে গেছি, তুমি আমি হয়ে গেছো। তুমি চিঠি লিখছ, আমি উত্তর দিচ্ছি না। ফোন করছো, ফোন ধরছি না। তখন তোমার কেমন লাগবে বলো, কেমন লাগবে? একবার ভাবো, কেমন লাগবে আমার স্মৃতির কবরে টাড়িয়ে। তারপর ধরো, চিঠির উত্তর দিচ্ছি না, ফোন ধরছি না। তুমি শত শত মাইল দূর থেকে ছুটে এসেছো আমার খোঁজে। মুখোমুখি তুমি আমি, কিন্তু তোমাকে জানান দেওয়ার পর জানলে আমার অস্তিত্বে তুমি নামক কেউ নেই। তোমাকে কখনো দেখিনি, চিনি না, জানি না। তখন তোমার কেমন লাগবে? কেমন বোধ করবে পরিচিত তোমাকে? কেমন লাগবে অপরিচিত আমাকে? তোমার স্মৃতির কবলে দাঁড়িয়ে আমি কেমন আছি প্রশ্ন করতে করতে খুব ক্লান্ত, জানো, ভীষণ ক্লান্ত, ভীষণ। তুমি কোথাও যেন আটকে আছো। মাঝে মাঝে মনে হয় ভেঙে ফেলি, ভাঙতে যাই, কিন্তু ভাঙা যায় না। সিঁড়ে ফেলার কায়দা নেই। ভীষণ শক্ত এই মায়া, যে মায়ার রশি পৃথিবীতে সৃষ্টি হয়নি। এই মায়া বন্দির কাঁচা সৃষ্টি হয়নি, শুধু হয়েছে ছলনা। তুমি কোথায় আছো, কার কাছে আছো আমি জানি না। তুমি যেখানেই থাকো, যার কাছেই থাকো, আমি চাই তুমি ভালোই থাকো। কারণ তোমাকে চাওয়াই আমার ভুল ছিল। আমি বুঝিনি তুমি এমন করে আমার জীবনটা এলোমেলো করে দিবে।
আমি বুঝিনি তোমার এমন ছলনা। তুমি কি এখন রাতে ঘুমাও না? রাতে ঘুম হয় তোমার? খুব জলদি কি ঘুমিয়ে পড়ো? তবে যে বলতে, আমার সাথে কথা না হলে তোমার ঘুম আসে না, তুমি ঘুমোতে পারো না। এখন তো আমার সাথে কথা হয় না, তাহলে তুমি ঘুমাও কি করে? তবে কি আমাকে বলা কথাগুলো মিথ্যে ছিল? মিথ্যে ছিল জেগে থাকা রাত্রিগুলি? আচ্ছা, তুমি কি সত্যি ঘুমিয়ে পড়ো? আমাকে না শুনেই কি ঘুমাতে পারো, নাকি জেগেই থাকো? আমার না বিশ্বাস হয় না। এখনো কানে বাজে তোমার প্রতিটা কথা, এখনো চোখে ভাসে একটা রাত কথা না হলে তোমার সে কি বেকুলতা। জানো, মাঝে মাঝে মাঝরাতে ঘুম ভেঙে গেলে আমি চমকে উঠি। ফোন হাতে আলো জ্বালিয়ে দেখি তোমার কোনো কল এলো কিনা, কোনো একটা খুদে বার্তা। না, কোনো ফোন কল নেই, নেই কোনো খুদে বার্তাও। ফাঁকা স্ক্রিনে একটা আকাশ ভেসে ওঠে, দীর্ঘশ্বাসের আকাশ। জানো, সে রাতে আমি আর ঘুমোতে পারি না। পূবের জানালাটা খুলে দিই, জানালার পর্দা কাঁপিয়ে হুড়মুড় করে ভিতরে ঢুকে রাতের জমানো বাতাস। আমার তাতেও ভাল লাগে না। আমি তখন সিঁড়ি দূর খুলে দিয়ে ছাদে এসে দাঁড়াই। ততপর অনন্ত তৃষ্ণা নিয়ে রাতের আকাশ দেখি, ভর্ত রাতের আকাশ। কোনো কোনো রাতে আকাশে তারা থাকে, নিঃসঙ্গ আকাশের রাতের বুকে যেসব তারার দিকে তাকিয়ে আমি হাসি। আমার তোমার কথা মনে পড়ে। আমার তখন 10 দিন জাগে কান্না করতে ইচ্ছা করে। কোনো কোনো রাতে আমি কাঁদিও। জানো, কান্না করতে করতেই মনে পড়ে এমন নিস্তব্ধ রাতে পৃথিবীর কোথাও কেউ একজন জেগে আছে আমার জন্য, আমাকে শোনার জন্য। আমার তখন সব ছেড়ে তোমার কাছে চলে যেতে ইচ্ছে করে। তারপর কাছাকাছি বসে পিস পিস করে বলতে ইচ্ছা করে, ভালোবাসি তো, এবার ঘুমিয়ে পড়ো। ভালোবাসি তো, এবার ঘুমিয়ে পড়ো। কত শত চিঠি লিখে ফেলেছি অক্ষরে অক্ষরে বোনা হতাশার দলিল, যেগুলো বাতাসের কাছে কেবল গোপন বিসর্জন। ফেলে দেওয়া নীরবতার নিবৃতে যেখানে শব্দগুলো নিজেই হয় শত্রু, স্মৃতির সাথে দর্শের একাত্ম নিত্য। চিঠিগুলো হারিয়ে যায় সময়ের নির্জন গহ্বরে, কিন্তু তাদের রক্তাক্ত আঙ্গুল মুখর স্মৃতি আজও খাদে বুকের একান্ত তলে, অদেখা এক যন্ত্রণায় অমুক এক বেদনায়। কি কষ্ট না হয়। কত কিছুই তো আসে পথ ভুলে, কত পাখি উড়ে আসে বাতাসে, স্রোতে বর করে দিকহীন খটখটো বাসে। রোজকার দিন সে তো রাত নিয়ে আসে, হোক না দীর্ঘ বিরতির পর কোথাও। তবুও দেখছি রংধনু বাড়ছে আকাশে। এইসব ভুল, এইসব পথ ভুল করা পাখির মতো, স্রোতে ভর করে ভেসে আসা নদীর মতো, সময়ের পরিক্রমায় অনাগত রাত্রি দিন, দীর্ঘ বিরতি শেষে ভেসে ওঠা রংধনুর মতো। আপনি কি একবার এদিকে আসতে পারেন না?
জানি আপনি কখনোই আসবেন না। কে আছে তুমি ছাড়া? এই যে অভিমানে বুকের ভিতরে কেমন লাগে, নিঃশ্বাস নিতে ভীষণ কষ্ট হয়, নিজেকে কতটা নিঃস্ব মনে হয়। তুমি তো বুঝো না। তুমি ছাড়া আর কে বুঝবে আমাকে? ভালোবাসা আর আদরের কমতি পড়লেই মানুষ অভিমানে নিশ্চুপ হয়ে যায়। তুমি তো নীরবতা দেখো, তবে নীরবতার ভাষা বুঝো না। কত করে তোমাকে বলতে চাই আমি আর থাকতে পারছি না, দম বন্ধ হয়ে আসছে আমার। তুমি তো সব ভাষাই বুঝো, অভিমানের ভাষা বুঝো না। কাছে পাওয়ার তীব্র আকুতি ঝর্ণার মতো বুক ভেদ করে হৃদয়ে রাখে। আমি যে বলতে পারি না তোমাকে, বুঝাতে পারি না কে আছে তুমি ছাড়া। অভিমানে অনেক কথাই বলি, অভিযোগ অনুরাগে তোমায় কত কথাই বলি। তুমি তো কথা বোঝো, নীরব হাহাকার বোঝো না। আমার যে তোমায় ছাড়া থাকতে ভীষণ কষ্ট হয়, বুঝো না তুমি। অভিমান কি মানুষ সাধে করে? এই তুমি যদি বুঝতে, পৃথিবীতে নিয়ম করে কথা বলতে, সঙ্গ দিতে, তবে আমার কি মন খারাপ হতো, নিজেকে এমন একা লাগতো, অভিমান হতো আমার। কেউ নেই তুমি ছাড়া। অভিমানে নিজে যতটা দূরে না যাই, তার থেকে বেশি দূরে চলে যাও তুমি। পাল্টা অভিমানে শুধু আমাকে কষ্ট দাও না, আমাদের কথাগুলো কেমন ক্লান্ত হতে থাকে। অভিমানে প্রেম বাড়ে, হৃদয়ে ঝড় তোলে। সেই ঝড়ে আমি নিজেই লণ্ডভণ্ড হয়ে যাই, অথচ তোমার সামান্যটুকু আছড়ও লাগে না। তুমি আমার হও না। জানি তুমি অনেক সুখী, কোনো অভিযোগ রাখিনি, কোনো অভিমান রাখিনি। তুমি যেখানেই থাকো ভালো থেকো। তুমি বলেছিলে আসবে, আমি বিশ্বাস করেছিলাম, কিন্তু তুমি এলে না। ভালোবাসার কথা বলনি, কাছে একটু ছায়া হয়ে পাশে বসনি। সব লংহীন দিন পার করে একটু আশার আলোয় ভেবেছিলাম তুমি আসবে, দেখবে আমায়, জানবে আমি কিভাবে সময় কাটাই শুধু তোমার অপেক্ষায়। কিন্তু তুমি আসোনি, নির্বাক এক নীরবতায় ডুবে গেলে। আমি একা দাঁড়িয়ে থাকলাম, তোমার বলা একটুখানি আসি কথার ভরসায়। হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি, তবুও ভেবেছি একদিন তুমি এসে বলবে, চলো এবার পাশে থাকি। তুমি তো জানো না, মিথ্যা প্রতিশ্রুতি দিয়েও মানুষ কখনো কখনো গভীর করে ভালোবাসে। রাত পেরিয়ে সকাল এলো, আমার ফেরার সময় হয়ে গেছে। এই শহর, এই পথ সব ছেড়ে নিঃসঙ্গ আন্ধারে হাঁটতে হবে আমায়। তুমি তো বুঝলে না, ভালোবাসলে না, আসলে না। জানো, আগুন নিভে যায় একদিন, কিন্তু যে ভালোবাসা অবহেলায় হারায়, সেটা কখনো ফিরে আসে না। মানুষ আসে, মানুষ যায়, তবে সবাই তো হৃদয়ে জায়গা করে দেয় না। তোমার পাশে বসে গল্প করার কথা ছিল, রিকশায় শহর দেখা, রাস্তায় হেঁটে হেসে ওঠার কথা ছিল। তুমি আসনি, আমি এসেছিলাম। সব ব্যস্ততা উপেক্ষা করে অসুস্থ শরীর নিয়ে ভুলে গেছি নিজের কষ্ট, শুধু তোমার একটুখানি সাড়া পাওয়ার আশা। এখন আমার যেতে হবে, একাই ফিরতে হবে। যদি আর কখনো দেখা না হয়, ছেলে নিয়েও অভিমানের ভারে আমি আর কিছুই চাই না। ভালোবাসার নামে আর কিছুই চাই না।
আমি হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি। তোমার দিকেই তাকিয়েছিলাম, ভেবেছিলাম একদিন হয়তো তোমার বুকে আমার শেষ আশ্রয় মিলবে। কিন্তু তুমি আসোনি, তুমি কোনো দিনেই আসোনি। জানালার ওপারে যাকে দেখা যায় না, সেই অদৃশ্য। জানালার গ্লাসে জমে আছে তমকে যাওয়া বিকেল, হেমন্তের দুলু, শিউলির গন্ধ আর তোমার নিঃশ্বাসের ছায়া। একদিন এই জানালার পাশে বসেই তুমি বলেছিলে ফিরে আসবো, অপেক্ষা করো। সে প্রতীক্ষা আজ মরিচিকা পড়া কলিজার মতো জোরে। আমার ভিতরটা ক্ষয়ে যাচ্ছে ধীরে ধীরে। পৃথিবীটা জানালার ফ্রেমে আটকে গেছে, জানো? তোমার না পেরা প্রতিশ্রুতি আমার চোখের নিচে কালো ছায়া হয়ে বাসা বাঁধে। আর আমি প্রতি রাতে ওই জানালার কাছে গিয়ে শুধু নীরবতা ছুঁই ছুঁই, তোমার না বলা কথার রক্তাক্ত লেখা। বাতাসে আজও তোমার কাঁপা গলার শব্দ বাজে, কিন্তু দরজার ও পাশে কেউ নেই, শুধু অন্ধকার আর জানালা গ্লাসে একটা ছায়া পড়ে। কখনো যেন আমি, কখনো যেন তুমি, অথচ কেউ নেই আস, শুধু স্মৃতি, বিষাদ আর প্রতীক্ষা। এই জানালায় জানে কত রাত আমি জেগে থেকেছি, চাঁদের আলোয় চোখ ভিজিয়েছি কেবল তোমার দামে। একদিন হয়তো জানালাটা খুলে যাবে, হঠাৎ তুমি আসবে না, কিন্তু আমার বুকের ভিতর যে চুপি চুপি একটা কান্না উড়ে যাবে আকাশে। আর আমি জানবো প্রেম মানে না অপেক্ষা, প্রেম মানে জানালার ওপারে চিরতরে হারিয়ে ফেলা কেউ। তুমি আমার কাছে এক অপেক্ষা, এক মায়া, যাকে কখনো ভোলা যায় না। মন খারাপ হলে ডাক দিও, আমি চলে আসবো, হোক রাত 1:30 কিংবা ভোরের শেষ প্রহর। তোমার চোখের জল মুছে দিতে তোমার পাশে বসে থাকবো চুপচাপ, কোনো প্রশ্ন ছাড়াই। তুমি যদি বলতে না পারো কষ্টের কথা, তাও আমি বুঝে দেব, তোমার নিঃশ্বাসে জমে থাকা দীর্ঘশ্বাস দিয়ে। কারণ ভালোবাসা মানে শুধু হাসি নয়, ভালোবাসা মানে চোখের দিকে তাকিয়ে বলার আগেই বুঝে ফেলা। আমি কোনো প্রতিশ্রুতি দিই না, শুধু একটা ইচ্ছা রাখি বুকে, তুমি কাঁদলে তোমার কান্নার শব্দটা সবার আগে যেন আমি শুনি। মন খারাপ হলে ডাক দিও, তুমি কাউকে না বললেও আমি জানবো তোমার ভিতরে কিছু একটা বেঁকে পড়েছে, আর আমি সব পেলে সে ভাঙা ঐশ্বগুলো কুড়িয়ে নিয়ে আবার জোড়ার লাগাতে বসে যাব। ডাক দিও আমায়। আমি টের পাই তুমি অন্যের, তুমি কিছু ভুলো না, তবুও তোমার নীরবতা আমায় হাজার কথা বলে। তোমার বদলে যাওয়া আচরণ, তোমার এড়িয়ে যাওয়া চোখের দৃষ্টি সবই বুঝিয়ে দেয় তুমি আর আগের মতো নেই। আমি টের পাই তুমি অন্য কারো খেয়ালে বিভোর, তোমার প্রতিদিনের ভাবনায় আমি আর থাকি না। তোমার কথাগুলো কেমন যেন অচেনা হয়ে গেছে আজকাল, যেন তুমি শুধু কথা বলো, মনে টান নেই, আত্মার ছোঁয়া নেই। আমি জোর করি না, কারণ ভালোবাসা কখনো জোরে টিকে না। তবু বুকের গভীরে একটা চাপা কষ্ট জমে থাকে। সে আমি যাকে তুমি একসময় সবচেয়ে আপন বলতে,
সে এখন কেবল অতীত হয়ে গেছে। তুমি কিছু না বললেও আমি টের পাই। তুমি এখন আর আমার নয়, তুমি এখন অন্যের, অন্য কারো। মুখোশের আড়ালে আমি কখনো কখনো মনে হয় আমি কেবল একটা মুখোশ পরে বেঁচে আছি। হাসি দিই, কথা বলি, কিন্তু ভিতরে কোথাও চুপচাপ একটা কান্না জমে আছে। সবাই ভাবে আমি ভালো আছি, কিন্তু কেউ দেখে না আমার চোখের ক্লান্তি। প্রতিদিন নিজের সাথে কথা বলার একটা গোপন লড়াই চলে, যার কোনো দর্শক নেই, বিচারক নেই, শুধু হার মানা আমি। জীবনের দিকে তাকালেই মনে হয় আমি যেন কেবল হেরে যাওয়া পৃষ্ঠগুলোর একজন লেখক। সবকিছু রেখে একা কোথাও হারিয়ে যেতে ইচ্ছা করে, যেখানে কোনো কষ্ট নেই, নেই কোনো জবাবের দায়। আমি হারিয়ে যেতে চাই, আমি হারিয়ে যেতে চাই। তোমার জন্য বেলি ফুল রেখে দিই প্রতিদিন, যদিও তুমি জানো না সেই সকালে উঠে তোমার নাম ভেবে আমি কত কিছু সাজাই মনে মনে। তুমি পছন্দ করেও বলেই বেলির ঘ্রাণে ভরে রাখি বারান্দার কোণ। তবু তুমি কখনো এসে দেখো না কে রেখে গেছে, কার অপেক্ষায় শুকিয়ে গেছে ফুলগুলো। তোমার জন্য ছোট ছোট কিছু করার আমার ভালোবাসার সবচেয়ে নীরব লোভ, যেখানে বলা হয় না কিছুই, তবুও প্রতিটি কাজে তোমাকে ছুঁয়ে ফেলা হয় ভিতরে ভিতরে। তুমি বুঝবে কিনা জানি না, তবুও বেলি ফুল রেখে যাই প্রতিদিন। কারণ কিছু অনুভব কেবল অনুভব হয়, প্রমাণ করার কিছু নয়, প্রমাণ করার কিছু নয়। ভাগ্য শব্দটা ছোট হলেও এই একটা শব্দে কত কিছু আটকে থাকে। কারো কাছে একটা আশীর্বাদ, কারো কাছে অভিশাপের মতো কিছু, যা যত এড়িয়ে চলো ততই সামনে এসে দাঁড়ায়। কেউ পরিশ্রম করেও পায় না কিছু, আর কেউ কিছু না করলেও পেয়ে যায় সব। তবুও সবাই বলে সবই ভাগ্যের লেখা। আমি বিশ্বাস করতে শিখেছি ভাগ্য মানে শুধু উপরে তাকিয়ে তাকাতে হয়। ভাগ্য মানে নিজের জায়গা থেকে হেরে গেলেও পুনরায় শুরু করার সাহস রাখা। ভাগ্য যদি সাথে না থাকুক তবুও হেঁটে যেতে হয়, কারণ থেমে গেলে হারটা একেবারেই চিরস্থায়ী হয়, একেবারেই চিরস্থায়ী হয়। আমার পোষা পাখি এখন আর গান গায় না, কাঁচার দরজা খুলে রাখলেও সেই উড়ে যায় না কোথাও। মনে হয় ওরা ইচ্ছাটাই হারিয়ে ফেলেছে। আগে যেই সকাল হলেই ডাকতো আমি জানতাম দিন শুরু হলো। এখন সেই চুপ করে বসে থাকে আমার মতোই, একটা নীরব জীবন মেনে নিয়ে। আমি তাকে খাবার দিই, পানি দিই, তবুও তার চোখে কোনো আলোর ঝিলিক দেখি না। সে কি অভিমান করেছে আমার উপর, নাকি শুধু ক্লান্ত হয়ে গেছে বন্দি থেকে? একদিন আমিও বুঝে নেব সে চুপ করে আছেই বলে সে ভালো আছে এমনটা নয়। আমার পোষা পাখির মতো আমরাও অনেক সময় কাছায় বেঁচে থাকি, তবে পাখির মতো নয়, নীরবতার মতোই। সেদিন সে পথে এসেছিল ঠিক যেদিন আমি ভাবিনি আর কিছু করতে। চারপাশ ছিল তখন থমকে, কিন্তু তার এক ফলক আশা সব হিসেব এলোমেলো করে দিল। সে কিছুই বলেনি, তবুও মনে হলো অনেক কথা রেখে গেল চোখে চোখে। হয়তো কেবল হেঁটে গিয়েছিল, তবুও
তার পায়ের ছাপ হাজারো স্মৃতির জন্ম দিয়ে গেল। আমি চুপ ছিলাম, সেও কিছু বলেনি, তবে দুজনেই জানতাম এই দেখা কোনো সাধারণ দেখা নয়। সেদিন সে পথে এসেছিল, আর আমার মধ্যে শুরু হয়েছিল এমন একটা কিছু, যা শেষ হওয়ার জন্য নয়, শুধু থেকে যাওয়ার জন্য, শুধু থেকে যাওয়ার জন্য। ভালোবাসা শুরু হয় চোখ দিয়ে, যেখানে মুখ কিছু বলে না, তবুও তাকানোর ভিতরে একটা অস্বীকার করতে না পারার অনুভব জন্ম নেই। প্রথম দেখায় কিছুই বুঝি না, তবুও ভিতরে কোথাও একটা অচেনা জ্বর শুরু হয়, যার কোনো ব্যাখ্যা নেই, তবুও সবকিছু বদলে দেয়। চোখে চোখ পড়লে সময় থেমে যায়, চেনা অচেনা এক অনুভূতি বুকে জমে ওঠে। ভালোবাসা তো কোনো উচ্চারণ হয় না, তবুও মনের ভিতরে কেউ একজন আস্তে আস্তে জায়গা করে নেয়। ভালোবাসা শুরু হয় চোখ দিয়ে, তবুও সেটা টিকে থাকে মন দিয়ে, যেখানে চাওয়া কম বোঝা বেশি, যেখানে বলা না বলার চেয়েও বেশি। তাই কেউ চোখে চোখ রেখে ভালোবাসলে তা কখনো অস্বীকার করা যায় না, কারণ সেখানে মিথ্যা ঢুকতে পারে না। তুমি এমনই একজন যে আমার কাছে একটা অচেনা ফুলের মতো। তুমি যেখানে আছো, ভালো আছো আমি জানি। তোমার মনেই ওঠে না আমার কথা। তোমার কি মনে ওঠে না তোমার সাথে শীত, বসন্ত, শরৎ, হেমন্ত, আষাঢ়, শ্রাবণ, কত মাস তোমার হাতে হাত রেখে হেঁটেছি। বৃষ্টি দেখিনি, কুয়াশা দেখিনি, রৌদ্র দেখিনি। তোমাকে নিয়ে কত হেঁটেছি পরিচিত রাস্তায়, পরিচিত ব্লকে। কতই না কথা ছিল তোমার সাথে। প্রতিটি রাস্তার ল্যাম্প পোস্টেই সাক্ষী আমাদের ভালোবাসার, যেখানে তোমার আমার পদচিহ্ন আছে। জানি তোমার কিছুই মনে নাই, তুমি কিছুই মনে করো না। কেবল অতীতের ধাক্কায় পিছনে ফেলে তুমি অন্য কারোর সাথে দিব্যি ভালো আছো। দেখো না, আমি বলতে চাই না নিজের কথা। আমি চাই তুমি সুখে থাকো। আমার চাওয়া তুমি সুখে থাকা। তুমি অন্য কারোর সাথে আছো বলে সে মানুষটাকে খুঁজে তোমার নামে ক্ষুদ্র ক্ষুদ্র কথা বলবো, এই অভ্যাসটা আমার দিক। তুমি টেনশন করিও না, তোমার ক্ষতি কখনো করবো না আমি, কখনোই না। ভালোবাসলে তার ক্ষতি চাই না। রাগ, অভিমান, ঝগড়ায় অনেক কিছু বলা হলেও তবুও মন থেকে তার জন্য কিছুই আসে না। যদি এসেই থাকে তাহলে সেটা কখনোই ভালোবাসা ছিল না, মোহ ছিল, স্বার্থ ছিল। এটাই তার প্রমাণ। তুমি অন্য কারোর সাথে ভালো আছো মানে তুমি ভালোই থাকো, আমার কোনো দুঃখ নেই, আমার কোনো কষ্ট নেই। আমি চাই তুমি ভালোই থাকো। আমার যদি কিছু কথাই তোমার মন খারাপ হয়, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। আল্লাহ হাফেজ।